এই আস্তে এই আস্তে আমি ইয়ং ছেলেদের বলছি এই শোনো ভালো ভালো মেয়েদের পড়া আমি সাথে আছি খেলে যাও খুঁজি মনে খানা মাছি মস্তি করো আর টেনশন সব হটাও আরে ভালো ভালো মেয়েদের পড়া আমি সাথে আছি সাথে আছি সাথে আছি নমস্কার আমি হলাম স্বর্ণপদপ্রাপ্য জ্যোতিষী আমার নাম গজানন্দ দে এক মিনিটে বশীকরণ কাজ না হলে মূল্য ফেরত তোমাদের স্বামী স্ত্রী মিললেই দুবেলা কাপটা কাপটি হচ্ছে আমার কাছে আসুন এমন মিল করে দেবো ছমাস কেউ বিছানা ছেড়ে উঠতে পারবে না স্বামী এখন আমার কাছে আসুন এমন তেল পোড়া মারবরে ভাই মন খালি তিড়িং মিড়িং করবে কিন্তু কি বলবো দাদা এমন কোনো জায়গা নেই যে আমি যাইনি আর এমন কোনো মানুষ নেই যার হাতে আমি মার খাইনি কিন্তু হাত দেখা আমি ছাড়িনি তাই ইয়ং ছেলেদের বলছি এই শোনো ভালো ভালো মেয়েদের আচ্ছা আছি আচ্ছা আছি এই খুঁড়ি ছেঁড়া কাতায় শুয়ে শুধু স্বপ্ন দেখে যায় কোনো এক রাজকুমারের সঙ্গে হুড়োহুড়ি করে আমার বিয়ে হচ্ছে আর ওই হুড়োহুড়ি করতে গিয়ে খাটেতে পড়ে গিয়ে আমার সামনের দাঁত দুটো ভেঙে গেল তাই আমি এখন এসেছি ওই জ্যোতিষী গজানন্দদের কাছে যখন ছেড়ে যাচ্ছে পাটা তখন চলে যাচ্ছে কি করে এটা অটোমেটিক কল ও তুই অটোমেটিক সিস্টেম করেছিস এটা স্পিরিং কল এখানে স্পিরিং মাত্রায় আইছে হ্যাঁ তোর স্পিরিং আই ফিস্পিরিং কত তুই চিনিস স্পিরিং আমার কাছে কি হাতে আইছে তোর ব্যবস্থা আমি করছি দাঁড়া কাপা কাঠবাজের হাতটা দে দাঁড়িয়ে হাত দিচ্ছি কেন আচ্ছা দাঁড়াও দেখি তুমি এখানে কি করতে এসেছো আমার বিয়ে হয়নি সেই জন্য এসেছি তা তোর কে বিয়ে করবে রে কেন কে বিয়ে করবে না পায়ে পায়ে জলসে বিয়ে করতে না এই সুযোগে মালটা টপকে নি খুঁড়ি হয় হোক মোটে হয় নে আচ্ছা হাত দেখে বলছি দাঁড়াও একি কি হয়েছে তোমার তো শনির দোষ আছে গো শনি রেখা মঙ্গলে ঘরে ঘুরছে সে কি তোমার খেলে খিদে হয় না ঘুমালে আবার দেখতে পাও না হাগলে আবার গন্ধ পাও না একি তুমি কাঁদছো কেন কাঁদবো না কেন তুই তো গত জন্মে আমার বউ ছিল আমি যাবো না কেন আমার অসুবিধা আছে কিসের ভাই আমি একটা ঠিকানা দিয়ে যাচ্ছি তুমি সেই ঠিকানায় চলে যাবে কি ঠিকানা বাসবাগানে বন্ধু তুমি আইসো নিরালা দুজন মিলে কইব কথা নিশির বেলা বাসবাগানে বন্ধু তুমি আইসো নিরালা বাসবাগানে বন্ধু তুমি আইসো নিরালা মিলে কইব কথা নিশির বেলা দুজন মিলে কইব কথা নিশির বেলা দুজন মিলে কইব কথা নিশির যা চলে গেল না আমি তো এই করে করে আমার জীবন করেছি নষ্ট তোমার কোনো বাস্টু আমার চেনো না আমি মার দাঙ্গাই ফার্স্ট তুমি কি জানাও কি জানি তুমি শান্ত শিষ্ট পত্নীনিষ্ঠ লেজ বিশিষ্ট ভদ্রলোক আমি ব্যায়াম পেশালী রামদেব বাবাজির ভাই কামদেব বাবাজি আমার লেজ উঠেছে আমি কি হনুমান নাকি রে হনুমান হ্যাঁ স্বামী থাকতে প্রভুর সাথে প্রেম না তোর ব্যবস্থা করছি যদি গায়ে চল তুই কি মনে করছিস যদি গায়ে চল নপুর পড়েছি তোর নপুর লাথি মেরে আজকে ভেঙে দেবো টাপুর টুপুর সারা দুপুর নপুর বা যায় কে ও দিদি যেন এক বাজে মেয়ে যেন এক বাজে মেয়ে চল যদি গায়ে চল যাবো না কি মনে করছিস যাবি না যাবি না কি কে তুই বাবা আমি মহিষাসুর মহিষাসুর আচ্ছা মহিষাসুর নমস্কার বাবা বাবা তুমি কে আমি বশীকরণ পেশালির গজানন্দ দে বাবা তোমার চুল ওরকম কেন বাবা এটা ঘাগরা কাটিং হ্যাঁ তুমি কি ভর করো নাকি বাবা না হ্যাঁ বলছিলাম বাবা বড় বিপদে পড়ে গেছি আচ্ছা আমার স্ত্রী পরপুরীর সাথে প্রেম করছে বাবা তুমি একটু সংসারটা শান্তি করে দাও বাবা পাঠা যা এই পাঠা পাঠা বাবা তুমি আমার সংসারটা বাঁচাও বাবা তুমি আমার সংসারটা বাঁচাও
আমার নাম গজানন্দ দে গাজ বেঈমানি করতে পারে কিন্তু গোজা কোনোদিন বেঈমানি করবে না হাতটা দে এই তা ওইভাবে বলার কি আছে কোন হাত বাঁ হাত দে দেখি তোর নামটা জানো কি আমার নাম বেবি পাল হেভি মাল হেভি মাল নাই বেবি পাল আচ্ছা বেবি পাল দেখছি দাঁড়াও টুং টুং টিডিক টিডিক পাম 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 দেখি চাটছো কেন চাটিনি জিম মাছ কেন জিম মেরে সব তুলে নিয়েছে বুঝলে ও সর্বনা আজ নিদেন হাত জায়গা দেখে নেব সেটা আবার কি হাত দেখো তোর নে আজ উড় উড়বো আজ ওই দেখো ওমা ওমা কাঁচো কেন কাঁদবো না কেন তুই তো গত জন্মে আমার বউ ছিলি আর কি মানে জায়গা খুঁজে পায় না চেলা কাটে পেটন কোনোদিন খেয়েছো এই কেন তা তুমি জানলে কি করে জানবো না কি করে তোর পায়ের তলায় তো বড় তিল আছে রে এই আমার পায়ের তলায় তিল আছে তুমি জানলে কি করে তুমি ঠিক কথা বলেছো সত্যি আমার পায়ের তলায় একটা তিল আছে ওই দেখো তা গ উঠেছে কিন্তু আগে যা তো এটা নাই করছিলে এই জন্মে আছে আচ্ছা তো কই দেখি এই তো এ কি তোমার মাথায় সে চুল গজালো কি করে আগে যা তো টাক ছিল হ্যাঁ এই তো নবরঞ্জন তেল মাখি আবার গাব তেল মা তাই নাকি তখন আমার কত সু সেই না সেই চোখ মুদি বলে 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 কাচেছে শয়তানি বিশ্বাসঘাতক ভণ্ড কোথাকার আমার স্ত্রীকে তোর কাছে গিয়েছিলাম আমার সংসারটা বাঁচানোর জন্য আমার স্ত্রীর সাথে প্রেম করছিস আলিঙ্গন করছিলাম তুই হাই এখান দায় দাঁড়া কাঁচাটা খেয়ে নিদেন খা খেয়ে এখান দায় শালা দাঁড়া তোর এমনি হবে না শালা বল্টু পড়া মারবো বল্টু কার বল্টু এটা ভরতের বল্টু এই যে মই পিঠে শুনে না দল ঝেড়বাড়ি গেছে হ্যাঁ হ্যাঁ এই বল্টু পড়া মারবো গঙ্গা জুলপি ধরেছে হ্যাঁ হ্যাঁ দেখি বল্টু পড়া মারবো এই হাতটা দেখি শালা দাঁড়া দেউ দেউ জব্দ করবে দেখি এ কি তোর তো ফাড়া আছে রে ভাই ফাড়া সামনে পেছনে না মাঝখানে আছে এই বল্টু পড়া আমাদের বউটা টপ করে নেবো শালা এই চুম খাচ্ছি কই দেখ সামন্তি আমি তোমার জি এই এই গজানন্দ শালা সামন্তি তোমার নামে ফুল সাজা করবো এই কালী পিতা বল্টু ঢুকে দেওয়া ঘরে সামন্তি চুম দাও সামন্তি তোমার ছাড়া বাঁচবো না চলো কলকাতা ঘর ভাঙবো কি নেতা হয়ে গেছে সামন্তি না এসো কাছে এসো তোমার ছাড়া বাঁচবো না চুম দাও সামন্তি কাছে এসো এই যে ও ও এটা কি করছো উঠে এসো ফাগুনে পূর্ণিমা রাতে চলো পালিয়ে যাই ফাগুনে পূর্ণিমা রাতে চলো পালিয়ে যাই দূর দেশে যাবো রে বাসা বানাবো রে দূর দেশে যাবো রে বাসা বানাবো রে থাকো দুজনে একসাথে ফাগুনে পূর্ণিমা রাতে চলো পালিয়ে যাই ফাগুনে পূর্ণিমা রাতে চলো পালিয়ে যাই সামন্তি তোমাকে তো বাঁচবে তোমার গাঁজা খেয়ে আর কি মার আমি ছাড়াবো উঠে আসো কে আমি তোমার বউ না তুই আমার মা শালা আজকের মরেছ ওমা আমি সাবন্তিকে বিয়ে করতে চাই আমার বিয়ে দাও মা এই তোর বউ রে আমার মাথা জ্বলবে প্রেম ছাড়া বাঁচা যায় না কি করে যে থাকি বলো না ও প্রেম মানে যন্ত্রণা প্রেম মানে যন্ত্রণা প্রেম মানে আচ্ছা বাপি আরে মেয়েদের জুবরে আজকাল মরুর রাত আমার বিয়েতে আরে সানাই পাচ্ছে লাইটিং এসেছে এমনকি আত্মীয় স্বজন অনেক এসেছে আমি তো আছি আছি তোমারই তোমারই কাছে তোমাদের পাশে তোমাদের কাছে তোমাদের পাশে ঘিরে আছি আ তুমি কথা দিয়েছিলে সুখে আমার জীবন হতে ঠিকানে বলো পচি কোথা তুমি তুমি
বাবু আরে ঝড় করছ কেন আজ আমার বিয়ে আর তুমি আনন্দ করো কি হয়েছে কি অমন করছ কেন কি হয়েছে এটা বিয়ে হচ্ছে না মার্ডার করার প্ল্যান হচ্ছে মার্ডার করার প্ল্যান মানে আমি সব গাড়ি ফেলে দিয়েছি একটা ছেলে কি গাড়ি করে বিয়ে করতে এসো আমি বলি কেন মোটর ভ্যানে করে মোটর ভ্যান বলার সঙ্গে শুনে মুখ ধরে ঘুরে দেবে না আমার ছোট ভাই বলে কষ্ট করেছে আমি বিয়ে করব না চলে যাও আমাকে বিয়ে করবে তার কারণ তোমার বাবা 50000 টাকা বরপণ দেয়নি এবং সোনার চেন দেয়নি আমি বিয়ে করব না চলে যাও জয় বাবু আমার বাবা 50000 টাকা আর চেন দেয়নি বলে আমার বিয়ে করবে না আমার জীবনটা শেষ করতে এসেছে আর বলবে না কি যে তোমরা কে সেই শয়তানটা দেখি দে তাকে ব্যবস্থা করছি কে সে বোকা ও সামন্দি তোমার থা বাজুলে সামন্দি সামন্দি তোমার থা বাজুলে এই দেখো এই যে কি করছো ছেড়ে দাও এই শালা কোন চুম খাইনি শালা তুই সেই গোজা বাবা নে কি হদরে তুই আমার বয়ে সর্বনাশ করে আমার শালি জীবনটা লগ্ন বসতে করছিস ইচ্ছা করব এই জানোয়ার একটা মেয়ে লগ্ন বসতে হলে তার জীবনে কতটা ব্যথা নেমে আসে ভেবে দেখেছিস আমি কি করব যা বিয়ে করব তুই চিন্তা করতে নাই বিয়ে করবি মানে তুই করবি না তোর বাবা করবি ওদা আই বিয়ে করব যাবে কোন ওকে বিয়ে করব কাকে আমি এই বৌদিকে বিয়ে করব এই দেখো এই শোনো এই তুমি সামনে আমার হাত ধরে হাত ধরে কাটার কিছু তুমি কিছু বলবে না চলবে না আর বৌদি বাজি কুমারী মেয়ে খায় খাবি মারবো আমি তোর মুখে ও কাকু এলো যে জ্বর বর আমার হবে যে পিল কাছে ওঠি একটু বইতে কখন হবে বাসর বাসর কখন হবে বাসর তোমার বাসর ঘর শ্মশানে গিয়ে হবে আরে কাঁদছিস কেন ও আমার বিয়ে করবে না বলছে কাঁদলি চুপ কর তোর কান্না দেখে আমার কান্না পাচ্ছে এই দেখো চুপ কর তোমার কান্না দেখে আমার সেই কুকুরের কান্নাটা মনে পড়ে শালা সব কি গাও উন্ড নাকি একটা মেয়ে লগ্ন বসতে হয় বিয়ের জন্য কাউডুলি করছে আর তুই দাঁড়িয়ে ওর করছিস ওকে মালা পরিয়ে দিয়ে বিয়ে করবো বিকার লাল ফুলেতে ভালোবাসা হয় সাদা ফুল হয় বিয়ে আর ভোরের কোকিল ডাকছে গাছে দূরে আছে পিয়ে বাবুরাম সামুড়ে কোথায় যাস বাবুরে মেয়েটাকে যদি লগ্ন বসটা করিস তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা সাপন গায়ে নিলি কি বচন ব্যবহারই হয় পরিচয় ঠান্ডা বাজার ধাপ্পা বাজে মিষ্টি কথা যে কয় দাদা অনুরোধ করে বলছি যদি কাছে কেউ যাবে না তাহলে আমার বউয়ের মধ্যে সর্বনাশ করবে আমি তাকে বিয়ে হবেই হবে লাল ফুলেতে ভালোবাসা সাদা ফুলে হয় বিয়ে ওরে কোকিলি ডাকছে গাছে দূরে আছে বিয়ে সাপন গায়ে নিলি কি বচন ব্যবহারই হয় পরিচয় ঠান্ডা বাজার ধাপ্পা বাজে মিষ্টি কথা যে কয় কত ধারে কত চাল আছি না বুঝি যে কাল কত ধারে কত চাল আছি না বুঝি যে কাল ওরে জানোয়ার পনপোতার জন্য কত মেয়ে তাদের স্বপ্নকে হারিয়ে ফেলছে কত মেয়ে লগ্ন বসটা হয়ে তারা আত্মহত্যা করছে আর তোদের মতো জানোয়াররা খুন করে তাদের আত্মহত্যা বলে চালিয়ে দিস পরে যে পণ নেয় সে অপরাধী যে পণ দেয় সে অপরাধী যে ঘুষ নেয় সে অপরাধী যে ঘুষ দেয় সে অপরাধী তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে দাদা গঙ্গা মেরে ফেলে আমি বুঝতে পেরেছি দাদা আজ থেকে আমি ফোন নেবো না আর কারোর ফোন দেবো না দাদা আমি এ বিয়েতে রাজি মিয়া বিবি রাজি ও যখন রাজি হয়েছে ও দিদি আরে বরণ করো পুরো ধ্বনি দাও আমার বর আমাকে ডাকছে দেখো ঠিক কাকের মতো ও দিদি ভাই একটা মেয়ে লগ্ন বসতে হচ্ছিল পুনরায় আবার তার বিয়ে হচ্ছে তা তোমরা সবাই বসে আছো কেন কোনো মেয়ে যদি লগ্ন বসটা হয় তার জীবনে কতটা ঝড় বয়ে যায় সে ছাড়া কেউ জানে না তা মেয়েটা পুনরায় আবার বিয়ে হচ্ছে তোমরা সবাই উলু দাও তোমাদের সব বিরিয়ানি খাওয়াবো ধীরে ধীরে কাছে আসা কাছে আসা কাছে আসা কাছে ভালো লাগা ভালোবাসা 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 ধীরে ধীরে কাছে আসা ভালো লাগা ভালোবাসা চকল লো চরিত্রহীন